আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটু সোল্ডারিং আয়রন। আর সোল্ডারিং আয়রনটি যেটা দেখে মনে হচ্ছে ভালোই হবে, এটা আজকে আমি আপনাদের ঝালাই করে বা সোল্ডারিং করে দেখাবো এটা কিরকম কাজ করে। এবং এর একটি বিশেষ সুবিধা হচ্ছে এটাতে কিন্তু হাতের মধ্যে আপনি অন অফ একটা সুইচ পাবেন, এবং পাশাপাশি লো পাওয়ার এবং হাই পাওয়ারের জন্য ওই সুইচটা কাজ করবে। অপশনটি আছে সুইচে। এই যে দেখেন, এই যে সোল্ডারিং আয়রনটি এখানে টিপটা ভালো দেখাচ্ছে। আশা করা যায় বেশ অনেকদিন লাস্টিং করবে। এই দেখেন সুইচটি, এখানে অন অফ এবং হাই লো অপশনটি দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে মুহূর্তের মধ্যে কিন্তু হাই পাওয়ার, লো পাওয়ার এবং অন অফ করতে পারবেন। তাতে আপনার বোর্ডে যাওয়া লাগবে না বা সকেটে যাওয়া লাগবে না, যে সুইচের কাছে এখান থেকে অন অফ করে নিতে পারবেন। এই যে এখন আমি আপনাদের দেখাবো এখান থেকে, এই তাতাল থেকে সোল্ডারিং করা সিম্পলি একটি কেবল। আর সোল্ডারিং এর ক্ষেত্রে কেবল বলেন, সার্কিট বলেন, যে কোনো সারফেস বলেন, অবশ্যই পরিষ্কার করে নিতে হয়। আর যদি পরিষ্কার না থাকে তবে সোল্ডারিং লিড বা সোল্ডারিং রাং যেটা বলি আমরা, এটা কিন্তু সরাসরি ভালোভাবে ধরবে না। এবং হিটের এখানে ব্যাপার আছে, হিট যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে দিকে ধরবে না। হয়তো আপনার ধোয়ার জন্য কিন্তু কিছু দেখতে সমস্যা হচ্ছে মনে হচ্ছে। কেবলটিতে আমি পেস্ট লাগিয়ে নিয়েছি এবং আমি হয়তো চেষ্টা করতেছি যে রাং ধরানোর জন্য বা সোল্ডারিং লিড ধরানোর জন্য। এটা দেখি কিভাবে কাজ করে, এবং টিপটা ভালোভাবেই নতুন থাকা অবস্থায় অবশ্য টেম্পারেচার কন্ট্রোল টিপগুলো, সোল্ডারিং আয়রনের টিপগুলো ভালোভাবেই কাজ করে। বাট কিছুদিন বা কিছুক্ষণ ব্যবহার করার সাথে সাথে কিন্তু কালো হয়ে যায়। এক্ষেত্রে এটা হবে না, কারণ সাধারণ সোল্ডারিং আয়রনগুলো এই টিপ ব্যবহার করা হয় এবং এটা অনেকদিন লাস্টিং করে। কয়েলটা যদি অনেকদিন থাকে তবে টিপটা অনেকদিন লাস্টিং করে। এই যে দেখেন, সহজে হয়ে গেছে। এখন আমি সহজে অন অফ করে দেখাচ্ছি। এখানে লো পাওয়ার এবং হাই পাওয়ার অপশনটাও আছে, কিন্তু এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন। দেখেন টিপটা ভালোই সোল্ডার রাং ধরেছে।